তো ইঞ্জিনের যে ব্যাড নয়েজ মানে খারাপ সাউন্ড, এটা টাইমিং চেন ঝারঝার ঝারঝার করতেছে। এর কারণ আমরা যেটা কাজ করে থাকি এর কারণে, সেটা হলো টাইমিং চেন অটো। এই টাইমিং চেন অটো যখন অ্যাকুরেটভাবে প্রেশার দিয়ে না রাখে তখন কিন্তু এই সাউন্ডটা হয়। তো টাইমিং চেন অটো আগে খুলে দেখতে হয় যে আসলে অটো অ্যাডজাস্ট করার মতো জায়গা আছে কি না। যদি জায়গা না থাকে তাহলে তো টাইমিং চেন পাল্টাতে হয়, আর যদি থাকে তাহলে আমরা এটাকে ঠিক করে দিতে পারি। তো এখানে টাইমিং চেন অটোর কিন্তু টেনশন ঠিক আছে। তো টেনশন ঠিক আছে, এটা অ্যাডজাস্ট করলেই ঠিক হবে। তো পূর্বেও কাজ করেছে, এখানে আঠা দিয়ে দিছে যাতে অটোটা ঢিল না হয়, এই স্প্রিংটা যাতে ঢিল না হয়ে যায়। তো আসলে অ্যাডজাস্টের যে বিষয়টা থাকে সেটা করলেই এটা ঠিক হয়ে যাবে। এর মধ্যে ন্যাকড়া দিয়ে দিছে যাতে অটোটা ঢিল না হয়ে যায়, ঝাড়ঝাড় না করে। এর কারণে কিন্তু এর মধ্যে ন্যাকড়া দিয়ে দিছে। তো আমরা ন্যাকড়াটিকে আগে সুই দিয়ে বের করে নেব। তো এটা জুট ছিঁড়ে অটোর এই অ্যাডজাস্টারের সঙ্গে যুক্ত করে দিয়েছে যাতে অটোটা ঢিল না হয়। আসলে যে কাজটি করতে হয় এটা কিন্তু অটো অ্যাডজাস্ট করার জায়গা, স্প্রিং যে টাইট করা যায় সেটা কিভাবে টাইট করা যায় এটা কাজ করলেই কিন্তু টাইমিং চেনের নয়েজটা চলে যাবে। তো ঠিক এরকমভাবে যদি আমরা খুলে অ্যাডজাস্ট করি তাহলে কিন্তু এটা কিন্তু ঠিক হয়ে যায়। যতক্ষণ টাইমিং চেন চলার মতো থাকে অর্থাৎ ভালো থাকে ততক্ষণ কিন্তু এই অটোটা অ্যাডজাস্টের পর রাখলেই চলবে, যেভাবে আমরা অ্যাডজাস্ট করে থাকি। ঠিক এভাবে ধরে রেখে পরিমাণ মতো যতটুকু প্রয়োজন ততটুকু আমরা এটাকে কাজ করে দিই। এখানে কিন্তু আরও অ্যাডজাস্ট করার মতো জায়গা আছে, আমরা আরেকটু অ্যাডজাস্ট করে দেবো যেহেতু খুবই সাউন্ড হচ্ছিল। তো অতিরিক্ত টাইট হলে কিন্তু আবার ইঞ্জিনের ভিতরে শাঁসা শব্দ হয়। তো পরিমাপ ঠিক রেখে আমরা অ্যাডজাস্ট করে দিই যাতে ইঞ্জিনের সাউন্ডটা ঠিক থাকে। এখন স্প্রিংটা টেনশন বেড়ে গেল, এর কারণে কিন্তু সাউন্ডটা থাকবে না। তো আমরা অটো যখন লাগাবো এই যে সাইডে ফাড়া আছে এইটা আমরা উপরের দিকে রাখবো যাতে মোবিলটা এর মধ্যে থাকে, মোবিলটা যেন এর মধ্যে জমা হয়ে থাকতে পারে। এতে করে কিন্তু সাউন্ডটা অনেক লেস হয়ে থাকে। তো অটোটি লাগানোর সময় এই যে ছিদ্র আছে যেটা ফাড়া গ্যাপ, এটা কিন্তু উপর পাশে থাকবে যাতে ওয়েলটা এর মধ্যে জমা থাকে, এতে যেন ব্যাড সাউন্ড না হয়। এর ভিতরে যে মুভ করবে ওখানে যেন ব্যাড সাউন্ড না হয়, এজন্য উপরের দিকে রাখতে হয়। মিটারে ধরবো আর কিলোমিটার ধরবো। আবার এই দিক
আজ ঈদের আগের দিন তো বৃষ্টি হয়ে গেছে, তো ভিড় কম। ভালো থাক, সুস্থ থাক। তো এখন আমরা সাউন্ডটা দেখব বাইকের। তো আমরা আগে একটু চালিয়ে নিলাম যাতে ব্যাড সাউন্ড চালানোর পরে আসে কিনা সেটা দেখার জন্য। এখন কিন্তু আর কোনো ব্যাড সাউন্ড নেই। এখন কিন্তু আর ইঞ্জিনের কোনো ব্যাড সাউন্ড নেই, যে সাউন্ডের জন্য আমরা অটোটি কাজ করলাম। আসলে অটোর যে কাজ থাকে সেগুলো যদি আমরা দেখে কাজ করি তাহলে কিন্তু এক চান্সেই ঠিক হয়ে যায়। আর যদি টাইমিং চেন নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু হয় না, অথবা অটো যদি নষ্ট হয়ে থাকে, স্প্রিংয়ের টেন্স না থাকে বা ক্ষয় হয়ে থাকে তাহলে হয় না। তো যদি ভালো থাকে তাহলেই কিন্তু হয়। এখন কিন্তু স্মুথ, আর কোনো সাউন্ড নাই, ইঞ্জিনের কোনো ব্যাড সাউন্ড নাই। তো আমরা এভাবে কাজ করলেই হবে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।